আসসালামু আলাইকুম। কলমির নতুন আরও একটি আনবক্সিং ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কলমি P68 এই স্মার্ট ওয়াচটির কী কী স্পেসিফিকেশন আছে এবং বক্সের মধ্যে কি কি আছে। আর এটার কিন্তু মূলত তিনটা কালার হয়, আর আমাদের কাছে আছে দুইটা কালার, একটা ব্ল্যাক কালার আরও একটি পিঙ্ক কালার। তো বক্সের উপরে কি কি স্পেসিফিকেশন লেখা আছে আমরা সেটা একটু পড়ে নিব। তো সবার প্রথমে আমরা এখানে দেখতে পারতেছি সুপার অ্যামোলেড ডিসপ্লে, কিন্তু ওয়েবসাইটে দেখা যায় অ্যামোলেড ডিসপ্লে, শুধু সুপার লেখা নাই সেখানে। এটার মডেল হচ্ছে P68 স্মার্ট ওয়াচ। তো পিছনের অংশে যদি আমরা দেখি, এখানে হচ্ছে কল ফাংশন। আপনি এই ওয়াচটি দিয়ে কথা বলতে পারবেন, 24 ঘন্টা হার্ট রেট পাবেন, স্লিপ মনিটরিং পাবেন এবং স্পোর্টস মোড আছে, ওয়েদার আছে, ফেসবুক, মেসেঞ্জার, ইনস্টাগ্রামের নোটিফিকেশন পাবেন এবং ক্যামেরা কন্ট্রোল করতে পারবেন। তারপরে নিচে ছোট্ট আকারে কিছু স্পেসিফিকেশন লেখা আছে। মডেল হচ্ছে P68 আর স্ক্রিন সাইজ হচ্ছে 2.04 ইঞ্চি অ্যামোলেড আর 368x448 পিক্সেল রেজুলেশন, মানে রেজুলেশনটাও খুবই চমৎকার। আর ব্যাটারি এমএএইচ হচ্ছে 250 mAh আর ওয়াটারপ্রুফ হচ্ছে IP67। আর অ্যান্ড্রয়েড প্লাস আইওএসে এটা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো বেশি কথা না বলে সরাসরি আমরা ঘড়িটা ওপেন করব এবং ফার্স্ট লুকটা দেখে নিব। তো সবার প্রথমে আমরা পিঙ্ক কালারটি বের করি। তো এই যে আমাদের ওয়াচটি বের হয়ে গেল। তারপর একটা চার্জার কেবল থাকবে আর একটা প্রোটেক্টর, তবে কলমির সকল প্রোটেক্টর নর্মাল হয়, এটাও বেশ একটা ভালো না। তারপরে ঘড়ি মোছার জন্য 1 2 দিছে। তারপর আপনারা কিভাবে কানেকশন করবেন সেটার ম্যানুয়াল এখানে লেখা আছে, আপনারা এটা দেখে কানেকশন করতে পারবেন বা ডাফি ট্যাপ ইনস্টল দিলেই কানেকশন করে নিতে পারবেন। তো সবার প্রথমে আমি দেখাই আপনারা কিভাবে চার্জ দিবেন। অনেকে হয়তো প্রথম অর্ডার করে সেক্ষেত্রে বুঝতে পারে না যে কিভাবে চার্জ দিতে হয়। তো ম্যাগনেটিক সিস্টেম এটা চার্জ দেওয়ার জন্য, তো এইটা আপনারা এইভাবে নিয়ে নেবেন, সে কিন্তু অটোমেটিক নিয়ে নিবে। আর উল্টাভাবে দিলে কিন্তু সে কখনোই নেবে না। তো এইভাবে দিয়ে আপনারা অ্যাডাপ্টার এটা ইউজ করবেন, সেক্ষেত্রে চার্জ হবে। আর অ্যাডাপ্টার দিতে হবে আপনাদের লো ওয়াট, যেমন 10 ওয়াটের নিচের অ্যাডাপ্টার দিয়ে চার্জ দিতে হবে। আর 1 ঘন্টা 20 মিনিট বা 30 মিনিট চার্জ দিলে কিন্তু এটা ফুল চার্জ হয়ে যাবে। তো আমাদের মনে রাখতে হবে যে সারা চার্জে লাগানো যাবে না, হাইস্ট 1 ঘন্টা 20 মিনিট। তো আমরা এখানে স্পিকার দেখতে পারতেছি, অবশ্যই এটা দিয়ে কথা বলা যায়। আর এই পাশে আছে মাউথ স্পিকার। তো এটার বডিটাও কিন্তু খুবই চমৎকার। এটার ডিজাইনটা হচ্ছে ইমিকি ST1 এর ক্যাটাগরির ডিজাইনটা করেছে। তো সবার প্রথমে আমরা অলওয়েজনটাই চেক করব যে এটাতে অলওয়েজন আছে কিনা। তো আমরা সেটিংয়ে গেলাম, তারপর নিচের দিকে আসবে এই যে অলওয়েজ অন ডিসপ্লে, এখানে ক্লিক করব। ডিজিটাল ক্লক না অ্যানালগ ক্লক নেবেন সেই অপশন কিন্তু এখানে আছে। তো আমরা অ্যানালগ ক্লক দিয়ে দিব। তো এখন আমাদের অলওয়েজনটা হয়ে যাবে। আর আমরা যদি ওয়াচের ওপর ক্লিক করি তাহলে কিন্তু ওয়াচ ফেসটা চেঞ্জ করতে পারবো। তাছাড়া আপনি চাইলে আপনার নিজের ছবিও কিন্তু দিতে পারবেন। এদিক থেকে সোয়াইপ করলে এই আইকনটা দেখতে পারতেছে, এটা মূলত অ্যাপেল লুকের আইকন। নিচ থেকে সোয়াইপ করলে সকল নোটিফিকেশন পেয়ে যাব, ফেসবুক, মেসেঞ্জার, ইনস্টাগ্রামের নোটিফিকেশন আসবে এখানে। তারপরে আমরা উপর থেকে সোয়াইপ করি, তারপরে সেটিং আছে, ব্রাইটনেস আছে, ফোন কল আছে, তারপরে ব্যাটারিটা কত পার্সেন্ট আছে শো করে না। আর অলওয়েজনটা কিন্তু আমরা এই যে এইভাবে দেখতে পারবো, আপনি দেখে বুঝতে পারতেছেন। রোদে কিন্তু একদমই ক্লিয়ার দেখতে পারবেন, কিন্তু এটাতে কোনো আইকন দেওয়া নাই, শুধু এইভাবে দেওয়া আছে। তো এটা কিন্তু কিচ্ছু বোঝা যাচ্ছে না। তো আমরা এখন অন্য সিস্টেমে নিব, ডিজিটাল সিস্টেমে নিব। তো এই সিস্টেম হয়তো ভালো দেখা যাবে। তো আমরা ডিজিটাল ক্লক নেই। তো এই যে আমাদের ডিজিটাল ক্লক, তো অরিজিনালি কিন্তু খুবই চমৎকার দেখা যাচ্ছে অলওয়েজনটা। তারপরে আমরা যদি এদিকে সোয়াইপ করি তাহলে আমরা ফোন কল পাবো, তারপর সারাদিন কত স্টেপ হাঁটাহাঁটি করলাম সেটা শো করবে। তারপরে AI ভয়েস আছে, হার্ট রেট আছে, SpO2 লেভেলটাও দেখতে পারবো, ওয়েদারটা আছে। আর এখান থেকে আমরা এগুলা অ্যাডও করে নিতে পারবো। তো অরিজিনালি কিন্তু ওয়াচটি খুবই ভালো, আমাদের কাছে এইমাত্রই নতুন এসেছে। আপনি আমাদের ওয়েবসাইট ভিজিট করলে সকল ওয়াচগুলো দেখে ক্রয় করে নিতে পারবেন। আর আপনি যদি আমাদের শপে আসেন তাহলে তো ফিজিক্যালি এইভাবে দেখেই ক্রয় করে নিতে পারবেন। তো আমরা এখন ব্ল্যাক কালারটি দেখি। তো এটার ব্ল্যাক কালারও কিন্তু অরিজিনালি সুন্দর কালার, এটা মেয়েরা ইউজ করতে পারবে আর এটা ছেলেরা ইউজ করতে পারবে।
তবে ছেলে মেয়ে উভয়ই ইউজ করতে পারবে এই সকল স্মার্ট ওয়াচ। তো এই স্মার্ট ওয়াচটির প্রাইস নিচের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা দেখে ক্রয় করে নিতে পারবেন। তো এই ছিল আমার ছোট্ট একটি আনবক্সিং ভিডিও। সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।